নিলাম মাস্টার ট্রাক। তোমরা দেখছো এটা কত সুন্দর গাড়ি। তোমরা প্রথমে কিনে নিলাম। দেখো প্রথমে আমাদের কিনতে হবে, কিনে তারপরে দেখতে হবে। এটা কিনলাম গাড়িটা এখন দেখতে তোমার এই যে দুটা আয়না আছে। এটা হলো আয়না, চাকা, এই চাকা এই যে দেখছো। ও এটাও গেলে চলে, দেখি কি মজাদার। সব জায়গায় ভালো আছে এটা। হ্যাঁ এটা ভালোই চলবে। হ্যাঁ পিছনে দেখো তুমি একদম বড় ট্রাকের মতনই। পিছনে দেখে না একদম বড় ট্রাক। আমরা দেখলাম এই যে লেখা টেখা আছে। এখন আমরা ছেড়লাম এটা প্যাকিং করতে দাও। এটা এখন প্যাকিং করতে হবে। এই কয়লা বাসটা আমরা মারুতি নিয়ে নিলাম। মারুতিটা দেখছো কত সুন্দর দেখতে। তো এটা খুলতে হবে। তো খুলে এটা দেখো কি আছে। আমরা এটা দিয়ে দাও। ও মারুতিটা বহু দেখো এই যে লাট, এই যে লাট, এই যে লাট, এই যে সামনে গিয়ার আছে, এই যে চাকা, এই যে চাকা, এই যে চাকা। আমি এখন চলে যাবো। পিছনে দেখো লাইট আছে, পিছনে লাইট। এই যে পিছনে চাকা আছে, নষ্ট হলে লাগাতে পারবে। সিটটা উঠালে সামনে ড্রাইভিং এর আছে। সামনে এই যে সামনে ড্রাইভিং এর আছে। দেখো কত সুন্দর। তো আমরা নিলাম এখন ট্র্যাক্টরটা কত সুন্দর দেখছো। এখন আমরা খুলে নিলাম ট্র্যাক্টরটা। এই যে ইট আছে, লাইট আছে, চাকা আছে, চাকা এই যে এখান থেকে উঠে এখান থেকে চলায়। তো এই যে ইটি আছে। তো আমরা চলে দেখা দিব। চলবে চলবে চলবে, সমান রাস্তা লাগবে। আবার দেখাচ্ছি, চলবে চলবে। হ্যাঁ তো হোয়াইট কালার বাস আমরা এখন তুলে নেবো। দেখছো কত সুন্দর। এটা এখানে নিলাম। দেখছো চারিটা চাকা আছে, কত সুন্দর বাঘের ছবি। ও ভিতরে দেখো, ভিতরে একদম যাবো। তোমরা একদম চাকাটা দেখো, একদম বগা পুরা মস্তি লাগছে। ভিতরে দেখো পুরা গিয়ারটার সবই আছে। দেখে নাও তোমরা কত স্পিডে যাচ্ছে দেখো।